to ABC News AGT Live। ये है ABC News AGT Live। Listen to ABC News AGT Live। আচ্ছা, শীতে সর্দি কাশি কোল্ড অ্যালার্জি এই সব রোগের প্রবণতা দেখা এগুলো প্রতিরোধের জন্য কি কি করা প্রয়োজন আপনি মনে করেন? আচ্ছা, আমি এখানে একটু বলছি যে এগুলি প্রতিরোধ করতে গেলে আমাদের কিন্তু ইমিউনিটি বাড়াতে হবে, দেহের যে ইমিউনিটি ক্ষমতাটা ওইটা বাড়াতে হবে। তো ওইটা বাড়াতে গেলে আমাদের কিন্তু একদিন আর দুই দিনে হবে না, এটার জন্য আমাদের একটু অনেকদিন ধরেই আমাদের এটা চর্চা করতে হবে। তো সেক্ষেত্রে আমাদের একটা ভালো উপাদান আছে বলবো, আমাদের রান্নাঘরে এগুলি পাওয়া যায়, যেমন মশলাগুলি আমাদের, হ্যাঁ, মশলাগুলির মধ্যে লং, তারপর আছে গোলমরিচ, তারপর দারচিনি, তারপর জায়ফল, এগুলি কিন্তু আমাদের এই সর্দি কফ কাশি যেগুলি হয় ওগুলি থেকে আমাদের অনেকটাই প্রতিরোধ করে আর কি। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমরা এখন কোভিডের কারণে আমরা এখন কিন্তু সবাই একটা কারা শব্দটা সবাই এখন জানি যে কারা খেতে হয়। তো কারা অ্যাকচুয়ালি কি? কারা হলো ওই যে বিভিন্ন ধরনের মশলাগুলি আছে ওইগুলিকে বয়েল করে আমরা খেতে পারি আর কি। কি মশলাগুলো? বিভিন্ন ধরনের মশলাগুলির মধ্যে আমরা হচ্ছে একটা হলো লং, তারপর হচ্ছে গোলমরিচ, হ্যাঁ, তারপর হচ্ছে জায়ফল, তারপর এলাচি, হ্যাঁ, তারপর হচ্ছে আদা, হ্যাঁ, আদাও কিন্তু এখন পাউডার করে পাওয়া যায়, হ্যাঁ, এভাবে সলিড রটা না দিয়ে পাউডারও আপনি ইউজ করতে পারেন, তবে দেখতে হবে এটা ভালো কিনা। তারপর হচ্ছে কালো জিরে কিন্তু কালো জিরে আমাদের খুব ভালো একটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আর কি। হ্যাঁ, তো এগুলি সবগুলি প্রয়োজনে আপনি ডাস্ট করে পাউডার হিসেবে রেখে দিতে পারেন। তো সকালে একটা গরম জলে বয়েল করে ওইগুলি তারপর এটা চা হিসেবে চার মতো এটা খেয়ে নিতে পারেন আর কি। তো এটাকে হার্বাল ট্রিও বলা হয়। তো এরকম বিভিন্ন ধরনের হার্বাল ট্রি আছে, গ্রিন টি, এগুলো এটাও উপকারী, এটাও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আমাদের। তো এগুলি একটু বাড়াতে হবে আর কি আমাদের। আর লেবু জল, যেটা সকালে একটা লেমন ওয়াটার, এটা কিন্তু প্রত্যেকেরই খাওয়া প্রয়োজন, যে সকালে ঘুম থেকে উঠে একটু হালকা গরম জলে লেমন ওয়াটারটা একটু খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা, তাছাড়া বিভিন্ন ধরনের অ্যাসিডিটি, হ্যাঁ, হজমের সমস্যা যাদের আছে ওইসবও কমে যায় এটা থেকে।